তুস্কা প্লাস সিরাপ। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি কাশির ঔষধ। তুস্কা প্লাস সিরাপ 3টা গ্রুপের সমন্বয়ে তৈরি করা হয়েছে, যেমন গুয়াইফেনেসিন 100 মিলিগ্রাম, লিভোমেন্থল 1.1 মিলিগ্রাম এবং ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড 14 মিলিগ্রাম। এই 3টা গ্রুপের সমন্বয়ে তুস্কা প্লাস সিরাপ প্রস্তুত করা হয়েছে। তুস্কা প্লাস সিরাপ কাশি উপশম করে, বুকে জমাট বাঁধা কফ বের করে দেয় এবং ঠান্ডাজনিত অন্যান্য উপসর্গ উপশম করে। এই তুস্কা প্লাস সিরাপ চিনিমুক্ত, এজন্য ডায়াবেটিসের যে কোনো রোগী এই সিরাপটি সেবন করতে পারবে। তুস্কা প্লাস প্রতি ফাইল সিরাপের মূল্য 85 টাকা। প্রাপ্তবয়স্ক কেউ তুস্কা প্লাস সিরাপ 2 চামচ করে 3 বার সেবন করতে পারবে এবং 12 বছরের নিচে তুস্কা প্লাস সিরাপ কেউ সেবন করতে পারবে না। তুস্কা প্লাস সিরাপ কাশির জন্য খুবই ভালো এবং কার্যকরী একটি ঔষধ। তাই বলে এই সিরাপ যে কোনো সময় সেবন করা যাবে না। তুস্কা প্লাস সিরাপ সেবনের পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই তুস্কা প্লাস সিরাপ সেবনের ফলে তন্দ্রাচ্ছন্নতা হতে পারে। তুস্কা প্লাস সিরাপ সেবন করে যন্ত্রপাতি ও গাড়ি চালানো থেকে বিরত থাকুন, কারণ আপনার কিছু অসতর্কতায় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তুস্কা প্লাস সিরাপ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন এবং সকল ঔষধ শিশুর নাগালের বাইরে রাখুন। আপনি যদি এখনও পর্যন্ত মেডিসিন রিভিউ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন, তাহলে প্লিজ এখনই একটি সাবস্ক্রাইব দিয়ে মেডিসিন রিভিউ চ্যানেলের সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে আপনার মতামত জানান। আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।